রমনা পার্ক এই উদ্যানটি ১৬১০ সালে মুঘল আমলে প্রতিষ্ঠা করা হয়। সেই সময় রমনার পরিসীমা ছিল বিশাল এলাকা জুড়ে। মোগলরাই রমনার নামকরণ করেন। পুরানো হাইকোর্ট ভবন থেকে পূর্বের সড়ক ভবন পর্যন্ত মোগলরাই বাগান তৈরি করেছিলেন। কিন্তু পরবর্তীতে কোম্পানি আমলে অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে এই এলাকা জঙ্গলে পরিণত হয়। ১৮২৫ সাল থেকে ব্রিটিশ কালেক্টর ডাও ইজের সময় ঢাকা নগর উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়, যার অন্যতম ছিল রমনা এলাকার উন্নয়ন। এই সময় এই এলাকার একটি অংশ ঘেরাও করে ঘোড়দৌড় বা রেস কোর্সের ব্যবস্থা করা হয়েছিল, আর অন্য অংশটি রমনা গ্রিন নাম দিয়ে যাত্রা শুরু করে, যা আজকের এই রমনা পার্ক। এই সময় ঢাকার নবাব পরিবার এখানে একটি রাজকীয় বাগান তৈরি করেন, যার নাম দেয়া হয় শাহবাগ। তখন পার্কের আয়তন ছিল প্রায় ৮৯ একর। এই সময় ঢাকার নবাবরা এখানে একটি চিড়িয়াখানাও গড়ে তোলেন। ১৯ শতকে ব্রিটিশ শাসক এবং ঢাকার নবাবদের সহায়তায় এটির উন্নয়ন সাধন করা হয়। ঢাকা শহরের নৈসর্গিক পরিকল্পনার কাজ শুরু হয়েছিল ১৯০৮ সালে লন্ডনের কিউ গার্ডেনের অন্যতম কর্মী আর.এল. প্রাউডলকের তত্ত্বাবধানে। শহরের সেই নিসর্গ পরিকল্পনার ফল ছিল রমনা পার্কের উন্নয়ন। ২০ বছর লেগেছিল সে কাজ শেষ হতে, যা ১৯২৮ সালে শেষ হয়। ১৯৪৭ সালে ভারত বিভাগের পরও রমনা ঢাকার একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবেই থেকে যায়। শাহবাগ থেকে ইডেন বিল্ডিং অর্থাৎ বর্তমান সচিবালয় পর্যন্ত নতুন একটি রাস্তা করা হয় এবং এই রাস্তার পূর্ব দিকের অংশ হয় বর্তমান রমনা পার্ক। বর্তমানের সুপ্রিম কোর্ট ভবনের উত্তর পূর্ব কোণের চিড়িয়াখানাটি তখনও বিদ্যমান ছিল। চিড়িয়াখানার প্রাণীদের মধ্যে ছিল শুধু গুটি কয়েক বাঘ, ভাল্লুক এবং বিভিন্ন প্রজাতির কিছু পাখি। পরে চিড়িয়াখানাটি মিরপুরে তার বর্তমান অবস্থানে সরিয়ে নেওয়া হয়। তবে আনুষ্ঠানিকভাবে রমনা পার্ক উদ্বোধন করা হয় ১৯৪৯ সালে। বর্তমানে রমনা পার্কের আয়তন ৬৮.৫ একর। এর ভেতর একটি লেক আছে যার আয়তন ৮.৭৬ একর। এছাড়া এখানে নানা প্রজাতির উদ্ভিদ রয়েছে। বর্তমানে উদ্ভিদের প্রজাতি রয়েছে রমনা পার্কে ২১১টি। এর মধ্যে ফুল ও শোভাবর্ধক প্রজাতির সংখ্যা ৮৭টি, ফল জাতীয় উদ্ভিদ ৩৬টি, ঔষধি প্রজাতি ৩৩টি, কৃষি বনায়নের উদ্ভিদ প্রজাতি ৩টি, বনজ উদ্ভিদ প্রজাতি ২টি, জলজ উদ্ভিদ ২টি ও মশলা উদ্ভিদ ৩টি। বর্তমান সরকারের আমলে এ পার্কের প্রভূত উন্নতি সাধিত হয়। আগে রমনা পার্ক নানা অসামাজিক কর্মকাণ্ডের মূল কেন্দ্রবিন্দু ছিল। ভবঘুরে, টোকাই, মাদকসেবী ও হকারদের আস্তানা হয়ে ওঠে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় এই পার্কটি পরিচালনা করে। স্বাস্থ্য সচেতন মানুষেরা প্রতিদিন সকালে ও বিকালে হাঁটতে আসেন। এছাড়া অনেকে পরিবার পরিজন নিয়েও বেড়াতে আসেন।